সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ আর একটা রেসিপি নিয়ে আপনাদের সবার সামনে উপস্থিত হয়েছি, চিকেন ডোনেট। চলুন, এর মধ্যে কি কি উপকরণ লাগে দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি হাড় ছাড়া মুরগির বুকের মাংস 300 গ্রাম। দেখুন আমি কিভাবে ছোট ছোট করে কেটেছি। তারপর আমি এগুলোকে এখন একটা ফুড প্রসেসিং মেশিনে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজগুলো। তারপর দিচ্ছি এখানে 1 টিস্পুন জিরা পাউডার। তারপর দিচ্ছি এখানে আমি 1 টিস্পুন ধনিয়া পাউডার। তারপর দিচ্ছি এখানে আমি 1 টিস্পুন গরম মশলা। এরপর দিচ্ছি এখানে হাফ চা চামচ কালো গোলমরিচ পাউডার। তারপর দিচ্ছি এখানে আমি কেটে রাখা ধনিয়া পাতা। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি 3টি, আপনার চাইলে কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এরপর দিচ্ছি এখানে আমি 1 টিস্পুন আদা পেস্ট। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন রসুন পেস্ট। এরপর দিচ্ছি এখানে আমি 1 টিস্পুন কেচাপ। এখানে আমি দিতেছি 2 পিস ব্রেড। এখন একটা একটা করে ভেঙে ভেঙে দিতেছি। তারপর দিচ্ছি এখানে আমি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এরপর সবগুলো একসাথে ফুড প্রসেসিং মেশিনে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আবার নেড়ে চেড়ে আবার এগুলাকে ব্লেন্ড করে নিব। তারপর আমি দেখুন গ্রেট করে রাখা চিজগুলো এর মধ্যে দিয়ে দিতেছি। দেখুন আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দেখুন আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিতেছি কীরকম হয়েছে। তারপর একটা কাঁচের বাটির মধ্যে রেখেছি। তারপর এগুলোকে আমি র্যাপিং পেপার দিয়ে ঢেকে ফ্রিজে 15 মিনিট রাখবো। এখন আমি মাংসগুলো ফ্রিজ থেকে বাইর করে ফেলছি। তারপর আমি হাতের মধ্যে তেল লাগিয়ে এগুলাকে গোল করে নিয়েছি এবং মাঝখানে একটু চ্যাপ্টা করে দিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে রেখে একটা কাটারিং মেশিনের সাহায্যে মাঝখানে গর্ত করে নিবে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর এগুলাকে আমি ডিমের সাদা অংশের মধ্যে চুবিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশ থেকে উঠিয়ে এখন আমি বিস্কিট পাউডারের মধ্যে গড়িয়ে গড়িয়ে নিচ্ছি যেন ভালোভাবে ফোট হয়। দেখুন আমি একটা এখানে করিয়ে দেখিয়েছি। দেখুন তারপর আমি আরেকটা করিয়ে দেখিয়ে দিতেছি। দেখুন আমি এভাবে করে সবগুলো করে নিয়েছি একটা ট্রের মধ্যে। এখন আমি চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা এখন গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতেছি পর্যাপ্ত পরিমাণে তৈল। তারপর আমি তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একে একে সবগুলো দিয়ে দিতেছি।
তারপর আমি এগুলাকে এখন উল্টিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এগুলাকে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে গিয়েছে, এগুলাকে একটা প্লেটে টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি যেন তেলগুলা টিস্যু পেপার শুষে নিতে পারে। তারপর আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে ভিতরে। দেখুন ভিতরে কি নরম হয়েছে এবং উপরে দিয়ে খুব ক্রিস্পি হয়েছে। অবশ্যই বাসায় বানিয়ে ফেলবেন এবং কীরকম হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং স্কুলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চাদের খুবই পছন্দ চিকেন ডোনেট। যদি আমার চিকেন ডোনেটের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে ফেলবেন এবং আমার দেওয়া নিত্য নতুন নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন তাদেরকে শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। আগামী ভিডিও দেওয়া পর্যন্ত অপেক্ষা থাকবেন। সেই শুভকামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।